হ্যালো ফ্রেন্ডস, প্রযুক্তির দুনিয়ার আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আপনাদের এমন কিছু টয় কার্স দেখাবো যা আশা করছি আপনাদের ভালো লাগবে। আর হ্যাঁ, আপনি যদি এইরকম নিত্য নতুন প্রযুক্তি সম্পর্কিত ভিডিও পছন্দ করে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। তো আর কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটি শুরু করি। আরসি ট্রান্সফর্মার কার। ভিডিওটিতে যে গাড়িটি দেখতে পাচ্ছেন সেটিকে আপনি গাড়ি থেকে রোবট ও রোবট থেকে গাড়িতে পরিণত করতে পারবেন, যা দেখতে খুবই চমৎকার। এই খেলনা গাড়িটি বাজারে বিভিন্ন কালারে অ্যাভেলেবেল আছে। আপনি চাইলে এটি আপনার বাচ্চাকে গিফট করতে পারেন। আরসি ট্যাঙ্ক কার। মিলিটারি ট্যাঙ্কের আদলে তৈরি করা এই খেলনা গাড়িটি যে কোনো পরিবেশে চলতে সক্ষম। এতে ব্যবহার করা হয়েছে পাওয়ারফুল মোটর, যার দ্বারা সামনের সব বাধা উপেক্ষা করা সম্ভব। এছাড়াও এতে ব্যবহার করা হয়েছে 5 ভোল্টের পাওয়ার সাপ্লাই ও রিচার্জেবল ব্যাটারি, যার মাধ্যমে ফুল চার্জ দিয়ে টানা 15 থেকে 20 মিনিট চালাতে পারবেন। অ্যাম্ফিবিয়াস রিমোট কন্ট্রোল কার। এই খেলনা গাড়িতে চমৎকার হ্যান্ড মাউন্ট রিমোট কন্ট্রোল ব্যবহার করা হয়েছে, যেটি আপনি হাতে পড়ে হাতের ইশারায় গাড়ি কন্ট্রোল করতে পারবেন। এছাড়াও এই গাড়িটি ওয়াটারপ্রুফ হওয়ায় মাটিতে চালানোর পাশাপাশি পানিতেও চালাতে পারবেন। এই গাড়িতে ব্যবহার করা হয়েছে 1200 mAh ব্যাটারি, যার মাধ্যমে টানা 45 থেকে 55 মিনিট চালাতে পারবেন। এছাড়াও এই গাড়িতে এমন কিছু সেন্সর ব্যবহার করা হয়েছে, এই গাড়িতে কতটুকু চার্জ আছে সেটি আপনি আপনার রিমোট কন্ট্রোলের মাধ্যমে দেখতে পারবেন। আরসি ক্লাইম্বিং কার। এতে ব্যবহার করা হয়েছে অনেক পাওয়ারফুল মোটর, যার মাধ্যমে ছোট ছোট উঁচু নিচু রাস্তা সহজে পাড়ি দিতে পারে। এই গাড়িটি ফুল চার্জ দিয়ে টানা 25 মিনিট চালাতে পারবে। এইচপিআই রেসিং কার। বন্ধুদের সাথে রেসিং করে সময় কাটানোর জন্য এই খেলনা গাড়িটি হতে পারে আপনার উত্তম পছন্দ। এতে ব্যবহার করা হয়েছে 2.4 GHz এর রিমোট কন্ট্রোল, যার মাধ্যমে অনেক দূর থেকে নিয়ন্ত্রণ করতে পারবেন। এতে রয়েছে পাওয়ারফুল মোটর, যার মাধ্যমে রিয়েল গাড়ির মতো স্ট্যান্ড করতে পারবেন। এছাড়াও এতে পাওয়ার সাপ্লাইয়ের জন্য ব্যবহার করা হয়েছে 1200 mAh ব্যাটারি, যার মাধ্যমে অনেক সময় ধরে গাড়িটি চালাতে পারবেন। RA স্টার রিমোট কন্ট্রোল কার। চমৎকার ডিজাইন ও কালারের কম্বিনেশন তৈরি করা এই গাড়িটি যে কারো নজর কাড়বে। এই গাড়িটির একটি বিশেষত্ব হলো এটি খুব কম সময়ে ফুল স্পিড তুলতে পারে, যা ঘন্টায় প্রায় 7 কিলোমিটার। এছাড়াও এটি কন্ট্রোল করার জন্য রয়েছে 2.4 GHz এর রিমোট কন্ট্রোল, যা দ্বারা 80 ফুট দূর থেকেও এটি নিয়ন্ত্রণ করা যাবে। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না।